যে ট্রেন ব্যবস্থার আমরা উন্নয়নের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন তো বাড়িতে বসে আপনি বুঝতে পারতেছেন যে আপনি টিকিট পাচ্ছেন না কিংবা পাচ্ছেন। ঈদকে সামনে রেখে আগামী 29 তারিখ আমরা ধরে নিয়েছি যে আমাদের ঈদ উল আজহার তারিখটা, এটা হয়তো চাঁদ দেখা সাপেক্ষে হয়তো আগে পিছিয়ে হতে পারে। অনেক সময় আমরা 8 জোড়া বিশেষ ট্রেন এই ঈদ যাত্রা উপলক্ষে আমরা এবার পরিচালনা করব। চাঁদপুর ঈদ স্পেশাল 1 এবং 2 যাওয়া আসা করবে চট্টগ্রাম এবং চাঁদপুরের মধ্যে। এখানে 2টা ট্রেন আমাদের যাওয়া আসা করবে। এটা কিন্তু আমাদের ঈদের আগের 5 দিন এবং পরের 5 দিন এই স্পেশাল ট্রেনগুলো আমরা চালাবো। এবং স্পেশাল চাঁদপুর 2 এবং 4 এটি আপনারা দেখেন যে 1, 2, 3, 4, 5, 6 এই ট্রেন 24/6 থেকে ঈদের পূর্বদিন পর্যন্ত এবং ঈদের পরের 5 দিন এই ট্রেনগুলো চলবে। এছাড়াও দেওয়ানগঞ্জ স্পেশাল ট্রেন, যেটা ঢাকা থেকে দেওয়ানগঞ্জ এবং দেওয়ানগঞ্জ থেকে ঢাকা উভয় দিক থেকেই ওই একই রকম শিডিউলের ট্রেনগুলো চলবে। ময়মনসিংহ স্পেশাল 7 এবং 8 এইটাও চট্টগ্রাম থেকে ময়মনসিংহ এবং ময়মনসিংহ থেকে চট্টগ্রাম উভয় দিক থেকে এটি আপনার একই শিডিউল, যেটা আমরা উপরে উল্লেখ করেছি, একই শিডিউলে চলবে। শোলাকিয়া, আপনারা জানেন যে শোলাকিয়া আমাদের যে কিশোরগঞ্জের, সেখানে আমাদের দেশের বৃহত্তম ঈদের জামাত হয়। সেটিকে সামনে রেখে আমরা পরিকল্পনা আমরা রেলের দিক থেকে আমরা নিই 2টো ট্রেন, একটা ভৈরব বাজার থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে নামার শেষে ভৈরব বাজার। ঠিক একই রকমভাবে ময়মনসিংহের দিক থেকে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে আবার ময়মনসিংহ। এবার খুলনার দিক থেকে আমরা কোনো স্পেশাল ট্রেন গতবারও চালাইনি, আমরা এবারও চালানোর কোনো পরিকল্পনা আমরা নিইনি। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন পঞ্চগড় পর্যন্ত স্পেশাল একটি ট্রেন যাবে এবং বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন পঞ্চগড় থেকে ঢাকা ক্যান্টনমেন্ট উভয় দিক থেকে আমাদের স্পেশাল ট্রেন চালু হবে। এবং আপনার স্পেশাল ট্রেন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে লালমনিরহাট এবং লালমনিরহাট থেকে ঢাকা ক্যান্টনমেন্ট, এই ট্রেনটা কিন্তু গতবার ছিল না। এইখানে আমরা একটু 3 দিনের জন্য আমরা এই স্পেশাল ট্রেনটা চালাবো। আপনার চিলাহাটি এক্সপ্রেস নামে এই ট্রেনটি আগামী 4 তারিখে আমরা আশা করছি যে মাননীয় প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে চিলাহাটি স্পেশাল ট্রেন এক্সপ্রেস ট্রেন নামে এই ট্রেনটি চিলাহাটি ঢাকার মধ্যে চলাচলের জন্য উন্মুক্ত করবেন। ঈদ অগ্রিম ও ফেরত যাত্রার ক্ষেত্রে নিম্নলিখিত সূচি অনুযায়ী যাত্রার তারিখ 24শে জুন ধরে নিয়ে আমরা 6ই জুলাই 2023 পর্যন্ত এই 10 দিন সকল টিকিট শুধুমাত্র অনলাইনের মাধ্যমে বিক্রি করার সিদ্ধান্ত, গতবারে যেভাবে আমরা নিয়েছিলাম এবার একই রকম সিদ্ধান্ত থাকবে। শুধু পশ্চিমাঞ্চলে চলাচলরত যে ট্রেনগুলো আছে, ট্রেনের টিকিটগুলো শুধু কেনার জন্য অনলাইনে এটা ওপেন হবে সকাল 8টার সময়। আর পূর্বাঞ্চলে চলাচলকারী সব ট্রেনগুলোর টিকিট অনলাইনে বিক্রি শুরু হবে দুপুর 12টার সময়। আবার এটা ওয়ার্স, এটা এমন না যে 8টার সময় শুরু হয়ে যদি টিকিট থাকে তাহলে সারাদিনেই চলবে। ঠিক 12টার সময় টিকিট ইস্যু হওয়া শুরু হয়ে এটা ওয়ার্স চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের অনলাইনে অ্যাভেলেবেল টিকিট থাকবে। 14 তারিখে আমরা বিক্রি করব 24 তারিখের টিকিট 10 দিন আগে, 15 তারিখে 25 তারিখ, 16 তারিখে 26 তারিখ, 17 তারিখে 27 তারিখ, 18 তারিখে 28 তারিখ, এইভাবে ওই 5 দিনের টিকিট আমরা বিক্রি করব। জিরো মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে 29 ও 30শে জুন অথবা 1 জুলাই তারিখের টিকিট বিক্রি করা হবে। চাঁদ দেখার সাপেক্ষে আমাদের এই একটু হেরফের হতে পারে। ঈদে ঘরমুখ যাত্রীদের সুবিধার্থে ঈদ অগ্রিম ও ফেরত যাত্রায় আন্তর ট্রেনে সকল আসন বিক্রয় শেষে কেবলমাত্র যাত্রী সাধারণের ট্রেনের
বরাদ্দকৃত মোট আসনে 25% আসনবিহীন টিকিট শুধুমাত্র নন এসিতে যাত্রার দিন প্রারম্ভিক স্টেশনের নির্ধারিত কাউন্টার হতে বিক্রি হবে। একজন যাত্রী ঈদ অগ্রিম টিকিট ও ফেরত যাত্রার টিকিট উভয় ক্ষেত্রে সর্বোচ্চ একবার এবং প্রতি ক্ষেত্রে সর্বোচ্চ 4টি টিকিট ক্রয় করতে পারবেন। ঈদ অগ্রিম ও ফেরত যাত্রার টিকিট রিফান্ড করা যাবে না। রেলওয়ের কর্মকর্তা কর্মচারীদের বিশেষ শ্রেণীর প্রতিবন্ধী ও সশস্ত্র বাহিনী সহ অন্যান্য বাহিনীর জন্য সংরক্ষিত টিকিট স্টেশনে নির্ধারিত কাউন্টার ইস্যু করা হবে। 2 তারিখ থেকে আমরা ধরে নিয়েছি যে ঈদের মানুষ ফেরা শুরু হবে। 22 তারিখে বিক্রি হবে ঈদের পরেরটা, 23 তারিখে হলো 3 তারিখ, 24 তারিখ হলো 4 তারিখ, 25 তারিখ হলো 5 তারিখ, 26 তারিখ হলো 6 তারিখ। আসন সংখ্যা ঢাকা হতে বহির্গামী আন্তনগর ট্রেনের মোট আসন সংখ্যা হবে 29,000। নিরাপদ ও সুষ্ঠুভাবে ট্রেন পরিচালনা নিশ্চিত করে যাত্রী সেবা প্রদানের ক্ষেত্রে নিয়মাবর্তিতা রক্ষার জন্য ডিভিশনাল ও জোনাল কন্ট্রোলে পৃথক পৃথক মনিটরিং সেল গঠন করে কর্মকর্তাদের ইমার্জেন্সি ডিউটি প্রদান করা হবে। নিয়মাবর্তিতা রক্ষা বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং জংশন স্টেশন ও সিগন্যাল কেবিনে কর্মকর্তা ও পরিদর্শকগণের তদারকির মাধ্যমে ট্রেন অপারেশন পরিচালনা করা হবে। দুর্ঘটনা প্রতিরোধ ও ট্রেন শিডিউল অক্ষুণ্ণ রাখার স্বার্থে রেলপথ পেট্রোলিং এর ব্যবস্থা করা হবে। রেল ব্রেকসমূহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। সিগন্যালিং ব্যবস্থা, কোচ ও ইঞ্জিনের নিবিড় পরিচর্যা ও পরীক্ষা সম্পন্ন করার ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো জরুরি প্রয়োজনে নিয়োজিত করতে রিলিফ ট্রেনসমূহ স্ব অবস্থানে প্রস্তুত রাখা হবে। ঢাকা রেলওয়ে স্টেশনের অপারেশনাল কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে পবিত্র ঈদুল আজহা ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশন হতে 2 জোড়া ট্রেন স্পেশাল 1 ও 2 ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন পঞ্চগড় এবং ঢাকা ক্যান্টনমেন্ট ও ঈদ স্পেশাল 3 এবং 4 যেটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে লালমনিরহাট থেকে ঢাকা পরিচালনা করা হবে উভয় দিক থেকে। আন্তর্দেশীয় মিতালি ও মৈত্রী এক্সপ্রেস ট্রেন 23শে জুন থেকে 3রা জুলাই 2023 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। আন্তর্দেশীয় বন্ধন এক্সপ্রেস ট্রেন শুধু 29শে জুন 2023 তারিখ বন্ধ থাকবে। ঈদুল আজহার দিন বিশেষ ব্যবস্থাপনায় কতিপয় মেইল এক্সপ্রেস ট্রেন চলাচলের ব্যবস্থা করা হবে, তবে কোনো আন্তনগর ট্রেন চলাচল করবে না। পবিত্র ঈদুল আজহার পূর্বে 24/6/2023 তারিখ রাত 12টা 12 ঘটিকার পর হতে ঈদের দিন 29/6/2023 তারিখ 18 ঘটিকা পর্যন্ত কন্টেইনার ও জ্বালানি তেলবাহী ট্রেন ব্যতীত অন্যান্য সকল গুডস ট্রেন চলাচল বন্ধ থাকবে। বিনা টিকিটের যাত্রী প্রতিরোধ ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা ও সকল গন্তব্য স্টেশন সহ সকল বড় বড় স্টেশনে জিআরপি, আরএনবি ও স্থানীয় পুলিশ এবং র্যাবের সহযোগিতায় টিকিটবিহীন যাত্রী স্টেশনে প্রবেশের প্রতিরোধে সার্বক্ষণিক প্রহরার ব্যবস্থা করা হবে। তাছাড়া জেলা প্রশাসকদের সহযোগিতায় আমরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করব। চলন্ত ট্রেনে, স্টেশনে ও রেল লাইনে নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিরোধ করবে আরএনবি, জিআরপি ও রেলওয়ে কর্মচারীদের কার্যক্রম আরও জোরদার করা হবে। এছাড়া র্যাব, বিজেপি, স্থানীয় পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্রিয় সহযোগিতায় নাশকতাকারীদের কঠোর হস্তে দমন করা হবে। ঈদ যাত্রা শুরুর দিন 24শে জুন 2023 হতে ঈদের পূর্বদিন পর্যন্ত ঢাকাগামী, এটি আপনারা একটু খেয়াল করবেন, ঢাকাগামী একতা, দ্রুতযান, পঞ্চগড়, নীলসাগর, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, চিলাহাটি,
এক্সপ্রেস এই ট্রেনসমূহের ঢাকা বিমানবন্দর স্টেশনে যাত্রা বিরতি থাকবে না।